আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি ভেজিটেবল নুডলস পাকোড়ার রেসিপি। এটি খেতে ভীষণ মজার এবং খুবই ঝটপটভাবে বানিয়ে নেওয়া যায়। চলুন তাহলে দেরি না করে রেসিপি দেখে আসি। পেঁয়াজ কুচি 1 কাপ পরিমাণ, 1/4 কাপ কাঁচামরিচ কুচি, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন পেঁয়াজ আর কাঁচামরিচটা ভালোভাবে মাখিয়ে নেব। পেঁয়াজ নরম হয়ে গিয়েছে, এখন এখানে 2 কাপ সেদ্ধ করা বাঁধাকপি কুচি দিব। সেদ্ধ করা নুডলস 1 কাপ, লাল শাক কুচি 1 কাপ। যে কোনো শাক ব্যবহার করলেই হবে, আমি আজকে লাল শাক ব্যবহার করেছি। আর গাজর কুচি দিয়ে দিলাম 1 কাপ, 1/2 টেবিল চামচ পরিমাণ চাট মশলা, একটি ডিম, গোলমরিচের গুঁড়া পরিমাণ মতো, আর সবশেষে দিব 1/2 কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন সবকিছু ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে যাওয়ার পর এটি একটু আঠালো ধরনের হবে। পাকোড়া ভাজার জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে এখন পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। একটু চ্যাপটা চ্যাপটা করে দিতে হবে আর চুলার আঁচ মাঝারি আঁচে রাখতে হবে। পাশ ভাজা হয়ে গিয়েছে, এখন উল্টে দিচ্ছি। ব্রাউন করে ভেজে নিয়েছি, এখন পাকোড়াগুলো তুলে নেব। বিকেলের চায়ের পারফেক্ট সঙ্গী মচমচে ভেজিটেবল নুডলস পাকোড়া। আশা করছি বাসায় চেষ্টা করবেন। পরবর্তীতে নতুন রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।